This is the ah sound. What is ah sound? Ah is a short vowel sound. Ah হচ্ছে একটি সংক্ষিপ্ত স্বরধ্বনি and the technical name of this sound is often mid-back unrounded vowel. Often mid-back unrounded vowel হচ্ছে এটির প্রযুক্তিগত নাম। Look at the symbol. উল্টো ভি এর মতো যে চিহ্নটি এখানে দেওয়া আছে এটাই হলো আহ sound. How to produce the ah sound? Ah soundটি আমরা কিভাবে উচ্চারণ করব? Look at the name of this sound. Often mid-back unrounded vowel. Here, often means open your lips slightly. অর্থাৎ এই আহ সাউন্ডটি উচ্চারণ করার সময় আপনাকে প্রথমে আপনার ঠোঁট দুটো সামান্য খুলতে হবে। Here, mid means put your tongue in the middle height of your mouth. অর্থাৎ আহ সাউন্ডটি উচ্চারণ করার সময় জিহ্বাটাকে আপনার মুখের মধ্য উচ্চতায় রাখতে হবে। অর্থাৎ এই জিহ্বাটাকে খুব উপরে বা খুব নিচে রাখা যাবে না, মাঝখানে রাখতে হবে। Here, back means put your tongue at the back of your mouth. এই সাউন্ডটি উচ্চারণ করার সময় আপনার জিহ্বাটাকে আপনার মুখের পেছনে রাখতে হবে। Here, unrounded means keep your lips relaxed, not rounded. অর্থাৎ আহ সাউন্ডটি উচ্চারণ করার সময় আপনার ঠোঁট দুটিকে রিল্যাক্সড বা শিথিল রাখতে হবে, বেশি গোল করা যাবে না। আহ ইজ আ ভাওয়েল সাউন্ড। আহ হচ্ছে একটি ভাওয়েল সাউন্ড and every vowel sound is voiced এবং প্রতিটি ভাওয়েল সাউন্ড হচ্ছে voiced. That means you have to vibrate your vocal cords to make this sound. যার অর্থ হচ্ছে ভোকাল কর্ড কম্পনের সাথে সাথে আপনাকে এই সাউন্ডটি উচ্চারণ করতে হবে। আহ আহ। The ah sound is often spelled with the letter O. অর্থাৎ কোন শব্দের মধ্যে যদি অ বর্ণটি দেওয়া থাকে তাহলে সেখানে আহ সাউন্ডটি প্রায়ই উচ্চারিত হয়। But it is also spelled with the letters U and OU. অর্থাৎ কোন শব্দের মধ্যে ইউ অথবা OU দেওয়া থাকলে সেই জায়গাতেও আহ সাউন্ডটি উচ্চারিত হয়। এক্সাম্পল: নান, ডাক, country. Here are some words that have ah sound at the beginning. এখানে কিছু শব্দ দেওয়া আছে যেই শব্দগুলোর শুরুতে আহ সাউন্ডটি দেওয়া আছে। এক্সাম্পল: আস, আপ, আগলি, আনটিল, আদা, আঙ্কল, আন্ডা ইত্যাদি।
Here are some words that have ah sound in the middle. এবার আমরা কিছু শব্দ দেখে নেব যেই শব্দগুলোর মাঝখানে আহ সাউন্ডটি দেওয়া আছে। এক্সাম্পল: খাট, বাট, সান, রান, সান, লাপ, সাম, ডাজ, ফ্ল্যাট, মাস, মানি, খাজিন, নাথিং, বিকাম ইত্যাদি। Words don't normally end with ah sound. Thank you very much for watching this video. আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও।